ভাইরাল ইনফেকশন হোক বা সর্দি কাশি অ্যালার্জির থেকে হোক, যাই হোক না কেন, এই টাইমগুলোতে কিছু খাবার যদি আমরা কন্ট্রোলে রাখতে পারি, বাচ্চাদেরকে না দিতে পারি, সেক্ষেত্রে বাচ্চাদের এই ভাইরাল ইনফেকশন থেকে সর্দির বাড়াবাড়িটা কন্ট্রোলে থাকবে, আর অ্যালার্জিটাও আমরা অনেকটা অ্যাভয়েড করতে পারবো। নর্মালি কী থেকে সমস্যাটা বেড়ে যায় সেই খাবারগুলোর নাম আমি আপনাদের সাথে শেয়ার করছি। এগুলোর খাওয়ানো অ্যাভয়েড করতে পারেন, অথবা এইগুলোর অল্টারনেটিভ কোনো টাইপের খাবার খাওয়াতে পারেন। যেমন ধরুন ডিমের সাদা অংশ থেকে সমস্যা হতে পারে, কলা থেকে তাদের সমস্যা হতে পারে, সাবু থেকে সমস্যা হতে পারে, চিংড়ি মাছ থেকে সমস্যা হতে পারে, নারকেল থেকে সমস্যা হতে পারে, পুঁই শাক থেকে সমস্যা হতে পারে, ইলিশ মাছ থেকে সমস্যা হতে পারে, কাঁকড়া থেকে সমস্যা হতে পারে, বা ধরুন সারা বছর সমস্যা হয় না, এই খাবারগুলো সর্দি কাশির সময় খাওয়াচ্ছেন, তখন সমস্যাটা বেড়ে যেতে পারে। ড্রাই ফ্রুটস থেকে, বিশেষ আমন্ড থেকে, পেস্তা থেকে অনেকের কিন্তু সমস্যা হয়ে থাকে, অ্যালার্জির মতো সমস্যা হতে পারে। মিল্ক প্রোডাক্ট থেকে অনেকের সমস্যা হতে পারে, গমের যে কোনো প্রোডাক্ট থেকে এদের সমস্যা হতে পারে। তো এগুলো আমরা এত সূক্ষ্ম ব্যাপার তো আমাদের অনেক সময় চোখে ধরা পড়ে না, বাট যারা এই সমস্যায় ভোগে তারা ফিল করতে পারে যে ঠিক কোনটা খাওয়ার পর সমস্যা হচ্ছে।